যারা বলেন আমরা কানাডাতে আছি, আমরা কত সুখে আছি, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে এপ্রিল মাস, হ্যাঁ, আর আজকে আমাদের যে ওয়েদার তা আপনাদেরকে দেখান। দেশে প্রচণ্ড গরম আর আমাদের এখানে প্রচণ্ড স্নো। শান্তি আসলে কোনোখানেই নাই। যারা দেশে আছেন তারা ভাবেন যে আমরা কানাডাতে, আমরা বিদেশে অনেক সুখে আছি, আর আমরা যারা এখানে আছি তারা ভাবি যে দেশের মানুষ কত সুখে আছে। শান্তি আসলে কোনোখানেই নেই, তাই না? ঠিক তাই। আজকে হলো এপ্রিলের 20 তারিখ, আর আমাদের এখানে প্রচণ্ড স্নোস্টর্ম দিছে একদম, মানে এই দেখুন, এই যে আমার পা একদম ভিতরে, আমি এই জন্য ভিডিওটা করতেছি যে দেখানোর জন্য যে আমি গ্যারাজে তো গাড়ি ঢুকাইতেই পারিনি, প্লাস আমার গাড়ির অবস্থা একদম 12টা। আমার হাজব্যান্ডের গাড়ি তারপরে ওইখানে আছে, আর এত স্নো এটার উপরে। ওইটাই যখন আমি স্নো ক্লিন করতে এসেছি, আমি আপনাদের একটু দেখাই, দেখেন অবস্থা, গাড়ির অবস্থা। যাই হোক, এই হলো আমাদের 2023 এপ্রিল মাস। হ্যাঁ দেখেন, এই পর্যন্ত করতে পারছি, কিন্তু এখনো শেষ না। এই যে এখনো অনেক স্তূপ। হ্যাঁ দেখেন, আমার পা যদি এখানে আমার হাঁটু পর্যন্ত স্নো, মানে এটা কল্পনার বাইরে। এপ্রিল মাসে এত স্নো ইম্পসিবল জিনিস, একদম অবস্থা শেষ। গাড়ি পরিষ্কার করার মতোই জায়গা নাই, তো গাড়িটাকে এখন প্যাক করে নিলাম। হ্যাঁ দেখেন অবস্থা, এখানে গাড়ি ছিল, বাইক করে এখন এইমাত্র পরিষ্কার করছি। ওদিকের গাড়ি ঘোড়াগুলো, গাড়ির উপরে থেকে বেশি রাস্তার অবস্থা খারাপ। 12টা, আমি আসছি লাঞ্চ করতে। এখন দেখেন আমার গাড়িটা ড্রাইভওয়েতে ঢুকতে, রাস্তায় একদম এখানেই শেষ, আর আসতেইছে না। সকালবেলা আপনাদের দেখাইছি যখন আমি গাড়ি ক্লিন করি, এখন দেখেন আবার। তো আজকে হলো 20th এপ্রিল 2023, আর আমাদের অবস্থা এই। এখানে সকালে আমার হাজব্যান্ডের গাড়ি পার্ক করা ছিল, তো ও এখন বাইরে গেছে যে জায়গায় আমি এখন কোনো মতে ঢুকতে পারছি, কিন্তু কোনোভাবে এখানে হাঁটার রাস্তাও নাই এখন, অসম্ভব, অনেক স্ক্যারি, অনেক স্ক্যারি। ওয়েদার প্রচণ্ড খারাপ, কিন্তু এই খারাপ ওয়েদারের মধ্যেই ড্রাইভ করতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাবো রাস্তার অবস্থা কি। খুবই সাবধানে ড্রাইভ করতে হবে। রাস্তায় গাড়ি স্টাক করার সম্ভাবনা থাকে, বাট এত স্নো, and here you go, I'm stuck. Experience because my car was stuck. তো আমার কার যখন স্টাক হয়ে গেছিল, যাই হোক লাকিলি দুজন লোক এসে আমাকে হেল্প করছে, একটু পুশ করেছে গাড়িটা। এখন আমি অ্যাটলিস্ট গাড়িটা ড্রাইভ করতে পারতেছি, বাট গাড়ির রাস্তার অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। Just like it's a mess. কালকে পর্যন্ত এখানে একটা ফুটো স্নো ছিল না, হঠাৎ করে এত স্ট্রং দিছে গতকালকে থেকে, আসলে স্ট্রং একদম, মানে কল্পনা করা যায় না।
জাস্ট আপনারা একটু দেখেন। আজকে আমি কাজের জন্য লেট, কিন্তু কিছু করার নাই, কারণ ওয়েদার এত খারাপ। তো আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। দেখে কেমন লাগলো জানাবেন অবশ্যই।